আমরা এখন আছি বাঘমুন্ডি পুরুলিয়া অযোধ্যা পাহাড়ের কোলে। এখানে আমরা কি নাম বলি রিসর্টটা? টং ক্যাম্পে এসেছি। এখানে একটা ট্রি হাউস রয়েছে, ওটা দেখতে এসেছি। আইফার ভাই বসে আছে টুং ক্যাম্পে, ওদিকে প্রচুর গেস্ট এসছে, সবাই সবার মতো আনন্দ করছে। অ্যাকচুয়ালি কি হয়, মাঝে মাঝে একটু ঘুরতে আসলে পাহাড়, জঙ্গল, সমুদ্র, একটু মাইন্ডটা ফ্রেশ হয়। একঘেয়ে কাজের ভিতর থেকে একটু রেস্ট পাওয়া যায়। আর যদি হয় এরকম ট্রি হাউস, তাহলে তো সোনাই সোহাগা। এই হচ্ছে ট্রি হাউস, এর নাম হচ্ছে কুসুম হাউস। টুং ক্যাম্পে ট্রি হাউস। এদের ডাইনিং রুমটা খুব সুন্দর, এখানে বুফে হয়, লাঞ্চ ডিনার বুফেতে হয়, খুব সুন্দর পরিবেশ। খাবার জায়গাটা হাইজিনিক মেনটেন করে এরা, আমরা যা দেখতে পাচ্ছি। ওদিকেও একটা গাছ বাড়ি রয়েছে। ছোট টেন্ট করা আছে, আপনারা চাইলে টেন্টেও থাকতে পারেন, খুব সুন্দর টেন্ট। আর এই বাহারি ফুল ফুটে আছে, এতেই দেখে আমরা মুগ্ধ হয়ে যাচ্ছি। এই টেন্টগুলোর রেন্ট কি আছে জানি না। এটাও একটা, এখানেও একটা, এখানে টোটাল 3টে ট্রি হাউস আছে। এই ট্রি হাউসটার নাম হচ্ছে পলাশ, শিমুল পলাশ। গাছের উপরে থাকা, এয়ার কন্ডিশনেরও ব্যবস্থা আছে। খুব সুন্দর লাগছে। এই হচ্ছে এদের টোটাল বাউন্ডারি। ও খুব সুন্দর ফুল, মানে গাছটা একদম যেন আগুন লেগে গেছে গাছে, দারুণ। এইদিকেও সব টেন্ট আছে। এদিকে এই গাছে কমলা লেবু হয়ে রয়েছে। হ্যাঁ হ্যাঁ, দারুণ। এই সময় এই কমলা লেবু আমরা ভাবতে পারছি না, গাছে ভর্তি হয়ে রয়েছে, তাই না? কি বলেন? ভালো, খুবই সুন্দর। মোশাররফ ভাই, কমলা লেবু দেখেছো? ভিডিও করছি। হ্যাঁ, সুন্দর ফল। আচ্ছা, দেখতে ভালো লাগছে মোটামুটি। আর এই টেন্ট গুলো বা এই ফ্লাওয়ার মোটামুটি আমাদের নতুন, আমি যতটুকু বলছি এরকম দেখিনি, মোটামুটি ঘরগুলো খুব ভালো লাগছে। আচ্ছা আচ্ছা। আমাদের যে ফটোগ্রাফ জনি আহমেদ, খুব সুন্দর পরিষেবা তার। থ্যাংক ইউ, এবং তাকে ধন্যবাদ জানাই আমি। থ্যাংক ইউ, ওয়েলকাম। হ্যাঁ, উপরে যে হ্যাঁ, তারপর নিয়েছি আমি। দাঁড়া এক সেকেন্ড, ওটা কমলা লেবু না, বলো সংশোধন করে, এটা মোসাম্বি। ওই গাছের লেবু। আচ্ছা, বলে ফেলো। ট্রি হাউস প্রায় 30-40 মিটার উপরে আছে এটা। এখানে গেস্ট রয়েছে বলে আমরা দেখাতে পাচ্ছি না আপনাদেরকে। ও কি সুন্দর, গাছের উপরে। আর ওয়াটার ট্যাঙ্কটা আছে সেই গাছের উপরে ফ্যাচাঙে। সুন্দর অপূর্ব জায়গা, কি সুন্দর লেবু হয়ে আছে, টেন্ট প্লাস ট্রি, অপূর্ব অপূর্ব, তুলনা হবে না, তুলনা হবে না। এই মৌসুমি লেবু হয়ে রয়েছে।